বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা 3 কেবি অনলাইন ইউপিএস রিপেয়ার করব, ব্যাটারি চেঞ্জ করব। কিভাবে ব্যাটারি চেঞ্জ করা হয়, কিভাবে ব্যাটারি চেঞ্জ করা যায়, এটা আজকে আমরা ফুল রিভিউ করব এবং ফুল রিভিউয়ে দেখাবো। এই হলো অনলাইন ইউপিএস। এটাতে ব্যাটারি নেই বিধায় পাওয়ার দিলেও পাওয়ার আসতেছে না, ব্যাটারি সব খোলা আছে। এটা আমরা প্রথমে যেটা করতে হবে সেটা হলো পিছনের যে স্ক্রুগুলো আছে সবগুলো খুলতে হবে। Please click my channel, subscribe and bell button. আমরা স্ক্রুগুলো খুলে ফেলছি। এই হলো অনলাইন ইউপিএস, বিশাল বড় মাদারবোর্ড। মাদারবোর্ডের টোটাল সেটিং করা আছে এখানে। এটা হলো ওই পাশের সাইডে হলো মাদারবোর্ড, আর ওই পাশের সাইডে থাকে হচ্ছে ব্যাটারি। 8টা ব্যাটারি থাকে। এটা হলো মাদারবোর্ড। অনেক সময় আছে মাদারবোর্ডের ক্যাপাসিটার, ট্রানজিস্টর, মসফেট এগুলো নষ্ট হয়। এগুলো আমরা খুলে ফেলবো। এগুলো হলো গার্ড, যে ব্যাটারি ধরে রাখার জন্য। এগুলো আমরা খুলে ফেলবো। যেহেতু এটাতে ব্যাটারি লাগানো নেই সেহেতু আমরা এগুলো খুলে ফেলবো। এই সাইড দিয়ে ব্যাটারি থাকে, আর এটা হলো আউটপুট লাইন। এটা এখানে আউটপুটের যে অনলাইনের যে ডিভাইসগুলো আছে এগুলো আমরা লাগায়া চালাইতে পারবো। আমরা এটা খুলে ফেলবো। আপনার 3 কেবি যে কোনো ধরনের ইউপিএস আছে সবগুলোতে ওই মোটামুটি একই সিস্টেম, হয়তো একটু কম বেশি থাকতে পারে ফিটিংয়ের এই জায়গাটাতে। আমরা এই গার্ডগুলো দুটোই খুলে ফেলবো। 8টা ব্যাটারি থাকে। এই ব্যাটারি কিভাবে আমরা সেটিং করি বা কিভাবে লাইন দেই এগুলো সুন্দরভাবে দেখবেন, কারণ একটু কম বেশি হলে ইউপিএস চলবে না, প্রবলেম হবে। ব্যাটারি আমাদের গার্ড খোলা হয়েছে। এগুলো হচ্ছিল কানেক্টর, ব্যাটারি যে আমরা কানেক্ট করব সেই কানেক্টর হচ্ছে এগুলো। আমরা এবার ব্যাটারি আনলাম। এগুলো হলো 12 ভোল্টের ব্যাটারি, 8টা ব্যাটারি এখানে যে দেওয়া আছে। 12 ভোল্ট এম্পিয়ার সব কিছু দেওয়া আছে। এগুলো নর্মাল মার্কেটেই পাওয়া যায়, ব্যাটারিগুলো নর্মাল মার্কেটে পাওয়া যায়। আমরা সেটিং করব। এটার মাথাটা যেটা আছে, কানেক্টরের মাথাটা মিডলে থাকে, এটারও মিডলে ওটারও মিডলে। আমরা 8টা ব্যাটারি, আমাদের লাইন শেষ। এগুলো হচ্ছে পাওয়ারের যে ব্যাটারির আউটপুট ইনপুট সেই লাইন। এবার আমরা আর 4টি ব্যাটারি কানেক্ট সাজায় নেব। দুই সাইডে এইভাবে ব্যাটারি সাজায় রাখতে হয়। আমাদের ব্যাটারি বসানো শেষ। এবার আমরা কানেক্টরগুলো কানেক্ট করব। কানেক্টরগুলো লাগানোর সময় দেখতে হবে যে কানেক্টরগুলো যেন লুজ না হয়। ব্যাটারিগুলো কানেক্ট করবো। এগুলো কিন্তু সিরিজ লাইন হয়। সিরিজ লাইন বলতে এক ব্যাটারির মাইনাস আর এক ব্যাটারির প্লাস, এক ব্যাটারির মাইনাস আর এক ব্যাটারির প্লাস, আর এক ব্যাটারির মাইনাস আর এক ব্যাটারির প্লাস, এইভাবে সিরিজ লাইন হয়। ঠিক আছে, এইটার কানেক্টর এটাতে লাগবে। আমরা লাগানোর আগে অবশ্যই ব্যাটারিগুলোর ভোল্টেজ মেপে নেব। কোনো একটা ব্যাটারি যদি ভোল্টেজ যদি না থাকে বা কম থাকে সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে। সেক্ষেত্রে অবশ্যই 12 ভোল্ট বা 11.8 ভোল্ট, 9 ভোল্ট বা 13 ভোল্টের আশেপাশে বা 12 ভোল্টের একটু কম বেশি থাকলেও সমস্যা নেই। সবগুলো ব্যাটারি আমরা এইভাবে মেপে নেব যে সবগুলো ভোল্টেজ ঠিক আছে কিনা। যদি ভোল্টেজ ঠিক না থাকে সেটা চেঞ্জ করে নেব। এবার আমরা কানেক্ট করব। এই ব্যাটারির প্লাস, এই ব্যাটারির মাইনাস, এভাবে আমরা কানেক্ট করব। এটাতে বলে সিরিজ লাইন। এগুলো আমরা পরে লাগাবো। এগুলো লাগানোর পরে ওই লাইন লাগাবো। আমরা প্রথমে সিরিজ লাইন বা লাইনগুলো কমপ্লিট করে দেবো। এই যে আমাদের সিরিজ লাইন, একটার মাইনাস, একটার প্লাস, একটার মাইনাস, একটার প্লাস, একটার মাইনাস, এভাবে হইলে হয় আপনার ভোল্টেজ কিন্তু বাড়ে, ভোল্টেজ এম্পিয়ার দুইটাই বাড়ে। যেহেতু হলো 12 দোকানো 24, এইভাবে আপনার হলো গুণন হবে বা বাড়বে আর কি। একটা 12, 4 12, 8 12 কত হয়, এখানে 8 12 96 ভোল্ট হয় আর কি। এই হচ্ছে হলো এর হিসাব। আর এটা কিন্তু অবশ্যই সিরিজ লাইন করে দিতে হবে। একটার মাইনাস, একটার প্লাস, একটার মাইনাস, একটার প্লাস, এভাবে লাগা দিতে হবে। আমাদের একটা কানেক্টর শর্ট পড়েছে বা একটা কানেক্টর নেই, সেক্ষেত্রে আমাদের যে ওয়ারিংয়ের যে মোটা তার আছে, যেটা আমরা বাড়িতে কারেন্টের লাইন দেই, সেটা যে মোটা যে তার আছে সেটা দিয়ে আমরা লাইন করে দেব। বা আপনারা আলাদা কানেক্টর কিনতে পারবেন, কিন্তু যদি না থাকে সেক্ষেত্রে এইভাবে আপনারা একটা কানেক্টর এভাবে আপনারা দিতে পারেন, সমস্যা নাই। কিন্তু লাগানোর সময় অবশ্যই সুন্দর করে জয়েন করে দিতে হবে। এবার আমরা পাওয়ার লাইন লাগাবো, যে ব্যাটারির যে পাওয়ার লাইন যাবে। এটা হলো মাইনাস প্লাস। এটা লাগানোর সময় অবশ্যই গুরুত্ব সহকারে লাগাইতে হবে, না হলে যে অনলাইন ইউপিএস আছে এটা নষ্ট হয়ে যাবে। মাইনাসের জায়গায় মাইনাস, প্লাসের জায়গায় প্লাস,
এটা আপনার আবারও বলছি, এটা অবশ্যই গুরুত্ব সহকারে লাগাইতে হবে। শুধু ইউপিএস না, যে কোনো ইউপিএস হোক এই লাইনটা হচ্ছে হলো খুব গুরুত্ব সহকারে লাগাইতে হবে। হয়তো বা প্রথমে লাগানোর সময় একটু শর্ট করতে পারে বা একটু ফায়ার করতে পারে, সমস্যা নেই। আমাদের কানেক্ট কমপ্লিট। এইভাবে আপনারা সুন্দরভাবে কানেক্ট করবেন। এবার আমরা পাওয়ার লাইন দেব। পাওয়ার লাইন দেওয়ার সাথে সাথে পাওয়ার চলে এসেছে। পাওয়ার এই যে দেখাচ্ছে, মানে ব্যাটারি চার্জ হচ্ছে, যে চার্জিং দেখাচ্ছে, ব্যাটারি চার্জিং দেখাচ্ছে। অনেক সময় আছে ব্যাটারির কারণে চার্জ হয় না, ব্যাটারির কারণে ইউপিএস অন হয় না, ব্যাটারির কারণে আউটপুট ভোল্টেজ দেয় না। আমরা অন করব। অন করার জন্য কয়েক সেকেন্ড, 5-7 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখতে হবে। এই যে অন হয়েছে, এই যে অন হয়েছে, এই যে ব্যাটারির যে সিগন্যাল সেটা দেখাচ্ছে যে ব্যাটারিতে চার্জ হচ্ছে বা ব্যাটারি চার্জ দেখাচ্ছে। এবার এই যে ফুল অন হয়েছে, চাপ দিয়ে ছেড়ে দেবো, এবার ফুল অন হয়েছে। এবার আমরা আউটপুট পাচ্ছে কিনা সেটা দেখব। একটা আমরা ফ্যানের লাইন দিলাম, ফ্যানের লাইন দিয়ে আমরা চেক করব যে আউটপুট পাই কিনা। আমরা এই যে ফ্যানের লাইন দিলাম, দেওয়ার সাথে সাথে এই যে ফ্যান চলতেছে, সেই মোটামুটি ভালোই চলতেছে। এবার আমরা আবার খুলে দিয়ে আবার অন্যটাতে চেক করব, অন্য যে কানেক্টর আছে অন্য কানেক্টরে চেক করব। এই যে খুলে দিলাম, বন্ধ হলো। এবার আরেকটাতে আমরা চেক করলাম, এই যে চলে এসেছে। এখানেও দেখাচ্ছে ভোল্টেজ ইন আউট দেখাচ্ছে। এবার আমরা এই আইপিএস এর লাইন খুলে দেব, ইউপিএস এর লাইন, অনলাইন ইউপিএস এর লাইন খুলে দেব। লাইন খুলে দেওয়ার সাথে সাথে ব্যাটারি ব্যাকআপ শুরু হয়েছে, যে ব্যাটারি ব্যাকআপ শুরু হয়েছে। এই যে ফ্যানও চলতেছে, অন হয়েছে। মোটামুটি আমাদের যে ইউপিএস যে ব্যাটারি আমাদের চেঞ্জ হয়েছে মোটামুটি ঠিক ওকে। এইভাবে আপনারা আপনাদের বাড়িতে বা বাসাতে বা আপনাদের অফিসে যে অনলাইন ইউপিএসগুলো আছে এভাবেই আপনারা ব্যাটারি চেঞ্জ করতে পারেন। যদি অন্য কোনো সমস্যা হয়, লাইন কানেকশন করার সময় অবশ্যই পেয়ার লাইন করে দিতে হবে। এটার মাইনাস ওটার প্লাস, এটার প্লাস ওটার প্লাস এভাবে দিলে হবে না। এটার মাইনাস এটার প্লাস, এটার মাইনাস এটার প্লাস, মানে সে এর প্রাইসের বিষয়ে। এর প্রাইস হচ্ছে 1300 থেকে 1400 টাকার মধ্যে। ব্যাটারি ইলেকট্রিক ভাষায় বা কারেন্টের ভাষায় বলি, সিরিজ লাইন করে কানেক্ট করে দিতে হয়। আর তারপরে যদি আপনাদের নর্মাল কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ারে আমার ভিডিও করার আরও আগ্রহ বাড়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।